এই রূপে স্থাপিত হলো এই পুণ্য তীর্থ, যেখানে মা গঙ্গা এসে মিলিত হয়েছেন সাগরে। তাই এই জায়গার নাম হলো গঙ্গা সাগর। যুগ যুগ ধরে বহু দূর দূর থেকে নানান তীর্থযাত্রীরা তীর্থ করতে আসেন এই স্থানে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আক্ষরিক অর্থে এই স্থান হয়ে উঠল এক মহামিলন ভূমি। জয় মা, জয় মা গঙ্গা, জয় জয় মা গঙ্গা জয়। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা। আর যেদিন ভগীরথ দেবী গঙ্গাকে এই স্থানে নিয়ে এসে উপস্থিত হয়েছিলেন, সেই দিন ছিল এক মহা পুণ্যতিথি, ঠিক আজকের দিনেরই মতন। তা হলো মকর সংক্রান্তি তিথি। শাস্ত্রে আছে, এই পুণ্যতিথিতে কেউ যদি গঙ্গাসাগরে এসে স্নান করে তাহলে সহস্র তীর্থ দর্শনের ফল লাভ করা যায়। এমন গল্প আমি আগে কখনো শুনিনি। আমিও শুনিনি যোগেন্দ্র। বামদেব ঠাকুরের কৃপায় আজ সব জানলাম। এখন তোমরা একটু বিশ্রাম নাও, বুঝলে? আলো ফুটলে তারপর রওনা হব। চল চল। জয় তারা, জয় তারা। হে গঙ্গা সাগর, তুমি আমার পেন্নাম গ্রহণ করো গো। আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো গো, চির ঋণী থাকবো তোমার কাছে। তুমি আমার তীর্থযাত্রা সফল করে দিলে গো। অশেষ তোমার কৃপা, অশেষ তোমার কৃপা যে এতগুলো প্রাণ তুমি ফিরিয়ে দিলে গো গঙ্গাসাগর। আর ধন্যবাদ জানাতে চাই আমার বড় মাকে, মা তারাকে। চিরকাল তিনি মানুষের ভালো করে চলেছেন, সকল জীবের মঙ্গল করে চলেছেন, সব বিপদ থেকে জগৎবাসীকে রক্ষা করে চলেছেন। জয় তারা, জয় তারা, জয় জয় তারা। মা গো, মা গো। সময় তো থাকবে না গো মা, কেবল মাত্র কথা রবে মা। সময় তো থাকবে না গো মা, কেবল মাত্র কথা রবে। কথা রবে, কথা রবে মা, জগতে কলঙ্ক রবে। সময় তো থাকবে না গো মা, কেবল মাত্র কথা রবে মা। ভালো কি বা মন্দ কালি অবশ্য এক দাঁড়াইবে। ভালো কি বা মন্দ কালি অবশ্য এক দাঁড়াইবে। সাগরে যার বিছানামা, শিশিরে তার কি করিবে। শিশিরে তার কি করিবে মা, জগতে কলঙ্ক
রবে, সময় তো থাকবে না গো মা, কেবল মাত্র কথা রবে মা। বাহ, কি সুন্দর ওই আলোটা। কিসের আলো ওটা? দুঃখে দুঃখে জড়ো জড়ো, আর কত মা দুঃখ দিবে। দুঃখে দুঃখে জড়ো জড়ো, আর কত মা দুঃখ দিবে। মা কেবল মাত্র দুর্গা নাম, শ্যামা নামের কলঙ্ক রটিবে, শ্যামা নামের কলঙ্ক রটিবে। জগতে কলঙ্ক রবে, সময় তো থাকবে না গো মা, কেবল মাত্র কথা রবে। কথা রবে, কথা রবে মা, জগতে কলঙ্ক রবে। সময় তো থাকবে না গো মা, কেবল মাত্র কথা রবে মা। জয় তারা, জয় তারা। বাহ, যোগেন্দ্র বাবা, কি যোগেন্দ্র বাবা কোথায় গেল? যোগেন্দ্র বাবা তো এখানেই ছিল। যোগেন্দ্র বাবা, যোগেন্দ্র বাবা, যোগেন্দ্র বাবা। কি কি হয়েছে? আহা, কি গান তুমি গাইলে বেটা। তোমার গান শুনে আমাদের তান মন সব শুদ্ধ হয়ে গেল। শুধু তাই নয়, আমাদের এই গঙ্গা সাগর তীর্থে আসাও সার্থক হয়ে গেল। তোমার দর্শন পেয়ে আমরা ধন্য হয়ে গেলাম বেটা। এই দেখো, এই দেখো গো সাধু বাবারা, তোরা আমাকে এমন করে বলো না গো। আমি কেউ নই, আমি কেউ নই গো। সব হলো আমার বড় মার কৃপা, মা তারার কৃপা। সে বেটি আমাকে যেমন করে চালায়, আমি ঠিক তেমন করেই চলি। শোনো গো, আমার বড় মা মানে মা তারা এই সমগ্র জগৎ সংসারকে একা চালায়। গাছের কোনো পাতাটি অবধি আমার বড় মার অনুমতি ছাড়া নড়ে না, বুঝেছ? এই যে সাগরে যে এত বড় ঘূর্ণিঝড় হলো, সেই ঘূর্ণিঝড় থেকে ওই বেসামাল নৌকো আমার বড় মা একা হাতে রক্ষা করেছে, আমাদের প্রাণ বাঁচিয়েছে গো। হ্যাঁ, তাই বলি আর কি, সব হলো আমার বড় মার কৃপা গো। আমি কেউ নই, আমি যে নিমিত্ত মাত্র। আমাদের উপরও তোমার মা তারার কৃপা হয়েছে গো, তাই তো আমরা তোমার দর্শন পেলাম। বেটা, তুমি সত্যিই বড় পুণ্যাত্মা। কিন্তু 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 কি কি সাধু বাবা? তোমার জীবন সহজ সরল নয়। অনেক অনেক ঝড় ঝাপটার আঘাত তোমাকে সহ্য করতে হবে। নতুন বিপদ আসতে চলেছে তোমার জীবনে। সামনের দিন বড় কঠিন বেটা। সাবধান বেটা, খুব সাবধান। মহাপীঠ